হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা আমার ভিডিও দেখে বুঝতেই পারছো কোন রিকোয়েস্টের ওপর ভিডিওটা হতে চলেছে। তো তোমরা রিকোয়েস্ট করেছিলে যে লাল গামছা দিয়ে হেয়ার টাওয়াল ড্রাই করতে, তো সেই ভিডিও পার্ট 2 নিয়ে চলে এসেছি। তো এখন আমি চান করে উঠে গেছি, আর গামছাটা প্রায় 30 মিনিটস হয়ে গেছে আমি জড়িয়ে রেখেছি। তো তোমাদের রিকোয়েস্টটা ফুলফিল করে দিই উইথ অরিজিনাল সাউন্ড। ওকে, চলো দেখতে থাকো। তো আমার হেয়ার অলমোস্ট ড্রাই হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার একটু ফ্যানের তলায় বসলেই চুল একদম কিন্তু সুন্দর শুকিয়ে যাবে। তো আজকের হেয়ার টাওয়াল ড্রাই তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের গামছার যে স্ট্রোক হেয়ারের ওপর
সেটা কতটা প্রমিনেন্ট আর কতটা সুন্দর লেগেছে সেটাও কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, আবার একটা দেখা হবে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।